বন্ধুর বিয়েতে গিয়েছিলাম। হঠাৎ করে একটা পরিচিত মানুষের কণ্ঠ শুনলাম। পেছনে ফিরতেই বলল, এখন আর রোমান্টিক গল্প লেখো না, এত স্যাড স্টোরি কেন লেখো? আমি কিছু বললাম না, জাস্ট তাকিয়ে থাকলাম আরিশার দিকে। আরিশা আমার ভালোবাসার রাজকন্যা। সামান্য ভুল বুঝাবুঝিতে আমাকে ছেড়ে নতুন একজনকে বিয়ে করেছে এই 2 বছর। 2 বছর পর দেখা হলো। আরিশা বলল, তুমি আগের মতোই চিকনা আছো, আর হ্যাঁ, তোমার গল্পগুলা রোজ পড়ি। এখন আর আগের মতো রোমান্টিক গল্প লেখো না, সবগুলা কষ্টের গল্প লেখো কেন? তাই আমি বললাম, এমনি আমার ভালো লাগে তাই লিখি। তোমাকে আমি খুব ভালো করেছি, আমার কষ্টগুলো এখনো বলতে পারো নাই, তাই না? সেই জন্য গল্পের মাধ্যমে আমার দেওয়া কষ্টগুলা বলতে চাও? তাই বললাম, না, আমার ডায়েরিতে রোমান্টিক নামে কোনো শব্দ নাই, তাই লিখি না। যাই হোক, কেমন আছো? আরিশা বলল, ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ। এখানে আর তোমার জামাই আসে নাই? আরিশা বলল, না। তাই বললাম, কেন? আরিশা বলল, এমনি। যাই হোক, তোমার স্ত্রীকে দেখছি না। আমি একটু মুচকি হাসলাম। আরিশা বলল, হাসতেছো কেন? কোথায় তোমার স্ত্রী? আমি বললাম, জানি না। আরিশা বলল, এখনো বিয়ে করো নাই? তাই বললাম, না। আরিশা বলল, আমাকে এখনো ভালোবাসো? আমি বললাম, জানি না। আরিশা বলল, ও, আসলে আমারই ভুল ছিল। আমি ভাবছিলাম রিয়ার সাথে তোমার রিলেশন ছিল, কিন্তু পরবর্তী জানতে পারি আমার ধারণা ভুল ছিল। রিয়ার বাসায় তুমি গিয়েছিলে কারণ তোমার বাসার মালিকের মেয়ে ছিল, তোমার বাসা ভাড়ার টাকা দিতে গিয়েছিলে। তুমি আমাকে অনেকবার বুঝিয়েছিলে, কিন্তু আমি বুঝি নাই। সরি, আমাকে মাফ করে দিও। আমি বললাম, আমি মাফ করার কেউ না। আচ্ছা বাদ দাও, তোমার জামাই কি করে? আরিশা বলল, সরকারি চাকরি করে। আমি বললাম, ভালো। মেয়েটা বলল, তুমি নিজের খেয়াল রাখো আর আমাকে মাফ করে দিও। আমি জাস্ট একটু মুস্কি হাসি দিলাম। আরিশা চলে যেতে লাগলো। আমি এত সময় হাসতেছিলাম, কিন্তু সব ছিল মিথ্যা হাসি। আরিশাকে অনেক অনেক ভালোবাসতাম। হঠাৎ করে আরিশা কিছু দূর যেতেই পিছনে ফিরে আমার দিকে এসে জড়িয়ে ধরে কান্না করে বলল, এখনো ভালোবাসি, কিন্তু ভুল তো একবার করে ফেলেছি, আমাকে মাফ করে দিও। তারপর আরিশা চলে গেল, আর পিছন ফিরে তাকালো না। আমার চোখ দিয়ে বন্যা হচ্ছে, কিন্তু মুখ দিয়ে সাউন্ড হচ্ছে না। জাস্ট বোবা নদীর মতো পানিতে ভেসে যেত। আমি জানি না আমি আরিশাকে মাফ করতে পারবো কিনা। শুধু এতটুকুই বলবো, সবাই দুঃখ দিলে তোমারে বলিতাম, তুমি দুঃখ দিলে কাহারে বলিব?